আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। 8500G এবং 8600G এই দুইটা প্রসেসর কিন্তু এখন সবার কাছে খুবই জনপ্রিয়। গত একটা ভিডিওতে আমি 8500G দিয়ে বিল দেখিয়েছিলাম, বাট আজকে 8600G দিয়ে আজকে বিল নিয়ে আসছি। দাম কিন্তু কমেছে এবং আমিও কিন্তু আপনাদেরকে আরো কমিয়ে দিয়েছি। এত ভালো একটা প্রাইসিং করেছি যে প্রাইসটা শুনে এসে আপনাদের অনেক ভালো লাগবে, খুশি হয়ে যাবেন। সচরাচর এই প্রসেসরের দামটা এখন 20,000, অনেকে 21,000 টাকা সেল করছে, বাট আমি 8600G আজকে মাত্র 18,500 টাকা ধরেছি। কথা বলার আগে প্রাইসটা বলে দিলাম, কারণ ভালো প্রাইসিং করেছি, প্রাইসটা শুনে হয়তো সবার ভালো লাগবে। টোটাল বাজেট করেছি 60,500 টাকা দিয়ে। AMD Ryzen 5 8600G আজকে এপিসোডে রেখেছি। আপনারা এই যেহেতু বলেছি দুইটা প্রসেসর সবাই খুব পছন্দ করছে, যাদের একটু বেশি বাজেট থাকে 8500G থেকে 8600G ট্রাই করতে পারেন, ভালো প্রসেসর হবে। যারা গেমিংকে খুব বেশি প্রেফারেন্স দেন, গেম পাগল অনেক বন্ধু আছেন, এন্ট্রি লেভেল এবং মিড লেভেলের গেমগুলো প্লে করেন, তারা এই প্রসেসর দিয়ে পিসিবল করে অনায়াসে আপনার পছন্দের গেমগুলো প্লে করতে পারবেন। দারুণ প্রসেসর হবে এবং যেহেতু আগের তুলনায় অনেকটাই দাম কমে গিয়েছে, সো এখন আপনার পিসি বিল্ডে 8600G ট্রাই করতে পারেন। আজকে আপনাদের পছন্দের প্রসেসরটা পিসি বিল্ডে রেখেছি মাত্র 18,500 টাকা মূল্য ধরে, মাত্র 18,500 টাকা মূল্য ধরে, সাথে 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই প্রসেসরের। খুব দারুণ মাদারবোর্ড দিয়েছি, এই প্রসেসরের সাথে ভালো যাবে, ভালো কম্বিনেশন হবে, ভালো পারফরমেন্স পাবেন। প্রো B650MB MS-এর 650 চিপসেটের মাদারবোর্ডটা আজকে পিসি রেখেছি। অরিজিনাল অফিসিয়াল ইউসি হোলোগ্রাম সহ আপনার এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। 12,900 বা 13,100 টাকার মধ্যে অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা আমাদের কাছ থেকে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। সুন্দর একটা র্যাম দিয়েছে OCPC টিস্তা, এই মডেলের 16GB DDR5 এর 5600 MHz এর 8GB এটা গেমিং র্যাম আজকে পিসিবিলে রেখেছি। অনেকে OCPC ব্র্যান্ডটাকে পছন্দ করেন এবং OCPC কিন্তু যেহেতু US এর একটা ব্র্যান্ড, পারফরমেন্স অনেক ভালো পাবেন, কোয়ালিটি প্রোডাক্ট হবে। অফিসিয়াল লাইফ টাইমটি থাকবে 6,800 টাকার মধ্যে, 16GB 5600 MHz এর 8GB এই র্যামটা পেয়ে যাবেন এবং ভালো একটা র্যাম হবে আপনার পিসিবিলের জন্য। লাইফ টাইমটি থাকবে এই র্যামের। খুব দাঁড়াটা NVMe দিয়েছি, আমি প্রচুর পিসি ইউজারকে দিচ্ছি, কোনো কমপ্লেন নেই, ভালো প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট। MP44L এই মডেলের টিমের 500GB NVMe আজকে পিসিলে রেখেছি। খুব ভালো স্পিড পাবেন, অফিসিয়াল 5 বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইসটা নাগালের মধ্যে 5,400 বা 500 টাকার মধ্যে অফিসিয়াল 5 বছর ওয়ারেন্টি NVMeটা আমাদের সাথে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। আসলে 8600G ইউজাররা ফিউচারে খুব একটা গ্রাফিক্স কার্ড লাগাবে না, আমরা যতটুকু স্টাডি করি, এই জন্য পাওয়ার সাপ্লাই বেশি ক্যাপাসিটির প্রয়োজনও ছিল না, আমিও চিন্তা করি না যে দরকার আছে। এই জন্য নিও কিউ 450 এই মডেলের রিয়ার 450 ওয়াটের ভ্যালুটপের নতুন মডেলের এই পাওয়ার সাপ্লাই দিয়েছি। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। 2500 বা 2550 টাকার মধ্যে এই পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। বাজারে 450 ওয়াটে অনেক পাওয়ার সাপ্লাই দেখবেন, বাট যেহেতু 3 বছর ওয়ারেন্টি, অফিসিয়াল প্রোডাক্ট এবং 2550 টাকার মধ্যে 450 ওয়াটের ভালো মানে পাওয়ার সাপ্লাই পাওয়া, এটা খুব ভাগ্যের একটা ব্যাপার, ভালো একটা বিষয়। সো আপনার পিসি বিল্ডে এই পাওয়ার সাপ্লাই রাখতে পারেন, ভালো পাওয়ার সাপ্লাই হবে ইনশাল্লাহ। আমিও কিন্তু ইউজারকে এই পাওয়ার সাপ্লাই দিয়ে এখন অনেক পিসি দিচ্ছি। খুব দাঁড়াটা কম্পিউটার কেস দিয়েছি স্কাই পাওয়ার ব্র্যান্ড, স্কাই পাওয়ার E3BL এই মডেলের মিড টাওয়ারের কম্পিউটার কেস আজকে পিসি রেখেছি। 3টা 8GB ফ্যান সহ এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। সুন্দর লুকসের এটা কম্পিউটার কেস হবে। যারা এই ধরনের কম্পিউটার কেস খুঁজেন তাদের কথা চিন্তা করে এই কম্পিউটার কেস দিয়ে আজকে অফার নিয়ে আসা। 3300 বা 3400 টাকার মধ্যে এই কম্পিউটার কেসটা আমাদের সাথে পেয়ে যাবেন। দাহোয়ার B201SW এই মডেলের 22 ইঞ্চি বর্ডারলেস IPS 100 Hz হোয়াইট একটা স্লিম মনিটর পিসিবিলে রেখেছি। যারা দাহোয়া ব্র্যান্ডকে পছন্দ করেন, আমি রিকোয়েস্ট করবো আপনার পিসিবিলে এই মনিটর রাখতে পারেন। আগের তুলনায় যেহেতু দামটা অনেকটাই কমে গিয়েছে, নাগালের মধ্যে আছে প্রাইসটা, সো নিশ্চিন্তে আপনার পিসিবিলে এই মনিটর রাখতে পারেন। আজকে আমি রেখেছি 9,400 টাকার মধ্যে অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সেই মনিটর আমার সাথে পেয়ে যাবেন। কিবোর্ড মাউস আলাদা আলাদা করে দিয়েছি। K87 পিসি পাওয়ারের একটা 8GB একটা গেমিং কিবোর্ড দিয়েছি 950 টাকার মধ্যে এই কিবোর্ডটা পেয়ে যাবেন। হোয়াইট একটা কিবোর্ড হবে। S11 Pro আওলার এই মাউস দিয়েছি 650 টাকার মধ্যে এই মাউসটা পেয়ে যাবেন, এটারও 1 বছর ওয়ারেন্টি থাকবে। 60,500 টাকা, অনেকেরই বাজেট থাকে, অনেকদিন ধরে টাকা জমাচ্ছেন, 60,000 টাকার আশেপাশে একটা দারুণ পিসি বিল করবেন, তাদের জন্য আমি মনে করবো 8600G একটা বেস্ট প্রসেসর হবে, ভালো প্রসেসর হবে। যেহেতু 18,500 টাকা প্রাইসিং করেছি, সারপ্রাইজিং একটা প্রাইসিং করেছি, অবশ্যই আপনাদের প্রাইস পছন্দ হবে ইনশাল্লাহ। পিসি বিল করতে হলে ভিডিও দেখে ভালো লাগে চলে আসবেন আমাদের ইউনিভার্স টেকনোলজি। যোগের ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে 19 লেভেল 4 লিফটেচার, শুভস্তরে ICD ভবন, নিউ এলিফ্যান্ট, ঢাকা। মঙ্গলবার, সাপ্তাহিক ছুটির দিন, মঙ্গলবারে যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর আসতে না পারলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করার সুযোগ আছে। ভিডিওর স্ক্রিনে ডেসক্রিপশনে 2টা ফোন নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ফোন নাম্বারে ডিরেক্ট কল দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সব কিছু করে জেনে নেবেন। বন্ধুরা সবাই অনেক ভালো থাকবেন, সবার জন্য দোয়া করছি, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।